আমার হাতে দেখতে পাচ্ছেন একটি টাইমার। এই টাইমারের নাম হচ্ছে টুইন টাইমার, এটাকে আমরা বলে থাকি। আর এই টাইমার দুটা মোডে কাজ করে, অন এবং অফ। এই দুটা ক্ষেত্রে এই টাইমারটি কাজ করবে। আমরা যে কোনো টাইমার রডকে যখন অন অফ করব, অন অফ করার জন্য এই টুইন টাইমার ব্যবহার করতে হবে। এখানে একটা দেওয়া আছে অন টাইম এবং একটা দেওয়া আছে অফ টাইম। অন টাইম আমরা যদি দেখি, এখানে একটি নব আছে, নবের মধ্যে আমাদের সেকেন্ড দেওয়া আছে 0 থেকে 30 সেকেন্ড পর্যন্ত। এখানে আমরা সিলেক্ট করতে পারবো এই নবের সাহায্যে। অফের ক্ষেত্রেও একইভাবে সেকেন্ড দেওয়া আছে 0 থেকে 30। আর এখানে ছোট দুটো সিগন্যাল দেওয়া আছে। আর এই টাইমারটি মূলত 8 পিনের হয়ে থাকে। এর গায়ে কানেকশন করার জন্য কিছু ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম এখানে দেওয়া আছে। 2 এবং 7 হচ্ছে এটার কয়েল, যার মধ্যে আমরা 220 ভোল্ট ইনপুট দিব। এবং 8 নম্বর হচ্ছে কমন প্রান্ত। 8 থেকে 5 নম্বর হচ্ছে এনসি, নরমালি ক্লোজ। এবং 8 থেকে 6 নম্বর হচ্ছে নরমালি ওপেন। তাহলে এই ডায়াগ্রাম দেখে কিন্তু আমাদেরকে কানেকশন করতে হবে এই টাইমারটি। এটি হচ্ছে এই টাইমারের বেজ। এই বেজের মধ্যে আমাদের কানেকশন করে এই টাইমারটি বসিয়ে নিয়ে কাজ করতে হবে। এখানে এই টাইমারের মধ্যে 7 নম্বর আছে, বেজের মধ্যে 7, 8, 1, 2। এ পাশে আছে 6, 5, 4, 3। তাহলে এই টুইন টাইমারের সাহায্যে আমরা একটি ম্যাগনেটিক কন্ডাক্টর অন অফ করব এবং তার সাথে আমাদের একটি ইন্ডিকেটর ল্যাম্প থাকবে আউটপুটে। এবং পাওয়ার অন অফ করার জন্য আমরা একটি সার্কিট ব্রেকার ব্যবহার করব। যেহেতু আমি এখানে সিঙ্গেল ফেজ ব্যবহার করব, কিন্তু এটি 3 ফেজ ব্রেকার, সমস্যা নাই, আমরা ফেজ নিউট্রাল এখানে ব্যবহার করলেই চলবে। তাহলে চলুন আমরা কানেকশন শুরু করি। প্রথমে আমি পাওয়ার সাইড কানেকশন করে নিব। এই ব্রেকারের এটা হচ্ছে ইনসাইড এবং এটা হচ্ছে আউটপুট। এটা ইনপুট এবং এটা আউটপুট। এই ম্যাগনেটিক কন্ডাক্টের এটা হচ্ছে ইনপুট, এই সাইডটি, এবং এই পিছন সাইডটি হচ্ছে আউটপুট। তাহলে প্রথমে আমরা পাওয়ারগুলো কানেকশন করে নিব। টুইন টাইমার মূলত কিভাবে কাজ করে এটা আমরা এই কানেকশনের মাধ্যমে দেখব। প্রথমে আমি একটি ফেজ এই ব্রেকারের ইনপুটে দিয়ে নিব। ইনপুটে দিলাম এবং নিউট্রালটি দিব ইনপুটে। ইনপুটে দিলাম। এখন আমরা আউটপুট এখান থেকে নিব। আউটপুটে একটি ফেজ নিলাম। যে ফেজটি আউট হয়েছে এই ফেজটি আমি এই ম্যাগনেটিক কন্ডাক্টের ইনপুট অর্থাৎ L3 তে কানেকশন দিব। L3 তে কানেকশন দিব। দিলাম এবং এখন আমি নিউট্রাল কানেকশন করব ব্রেকারের আউটপুট থেকে। এবং এই নিউট্রালটি এই ম্যাগনেটিক কন্ডাক্টের ইনপুট L1 এ কানেকশন করব।
L1 এ কানেকশন দিলাম। এই ম্যাগনেটিক কন্ডাক্টের আউটপুট থেকে আমরা লাইন নিব, এই লোডটিকে পরিচালনার জন্য আমি ব্যবহার করব L3 আউটপুট P3। এখানে ইন্ডিকেটর এক তার দিয়ে নিব, এবং নিউট্রালটি আমি L1 এর আউটপুট T1 থেকে নিলাম। তাহলে আমাদের কানেকশন, পাওয়ার কানেকশন আমাদের কিন্তু মোটামুটি শেষ হয়ে গেল। এখন আমরা কন্ট্রোলিং কানেকশন করব। কন্ট্রোলিং কানেকশন করার জন্য আমাদের শুরুতে আমরা জেনেছি যে ডায়াগ্রামে 2 এবং 7 হচ্ছে কয়েল, তাই 7 নম্বরে আমাদেরকে একটি ফেজ দিয়ে নিতে হবে। ব্রেকারের আউটপুট থেকে একটি ফেজ দিব, ফেজ তার এখান থেকে নিব, এই তারটি আমি এই টাইমার বেজের 7 নম্বর প্রান্তে কানেকশন করব। এবং এই 7 নম্বর থেকে একটি পাওয়ার নিয়ে আমরা 8 নম্বরে কমন করব। এনসিএনও কাজ করাতে গেলে আমাদেরকে কমন প্রান্তে পাওয়ার দিতে হবে, তাই 8 নম্বর প্রান্তে একটি পাওয়ার দিয়ে নিব, 7 নম্বর থেকে নিয়ে আমি 8 নম্বরে কানেকশন করে দিব। আট নম্বরে কানেকশন করে দিলাম। 8 নম্বর থেকে আমরা আউটপুট হিসেবে এখানে 6 নম্বর থেকে আমরা আউটপুট গ্রহণ করব। 8 থেকে 6 হচ্ছে আমাদের অ্যানো, অর্থাৎ নরমালি ওপেন। 6 নম্বর থেকে আমরা আউটপুট কানেকশন করব। ছয় নম্বর থেকে আউটপুট নিয়ে আমি এই ম্যাগনেটিক কন্ডাক্টের A1 কয়েলে কানেকশন করব। A1 কয়েলে কানেকশন করলাম। এখন আমরা এই টাইমারে বেস দিয়ে 2 নম্বর পয়েন্টে একটা নিউট্রাল দিয়ে নিব। আমরা নিউট্রালটা আমি এই ব্রেকারের আউটপুট থেকে নিব, ব্রেকারের আউটপুট থেকে নিতে হবে, ব্রেকারের আউটপুট থেকে কানেকশন করে নিব। এই নিউট্রালটি আমি এখন এই টাইমারের 2 নম্বর প্রান্তে কানেকশন দিব। এবং এখান থেকে আরেকটি নিউট্রাল নিয়ে আমি ম্যাগনেটিক কন্ডাক্টের কয়েলে ব্যবহার করব। এই দুটো নিউট্রালকে একসাথে আমি এখানে সংযোগ করলাম। এবং একটি নিউট্রাল আমি এই ম্যাগনেটিক কন্ডাক্টের A2 কয়েলে ব্যবহার করব, যেহেতু আমাদের এই ম্যাগনেটিক কন্ডাক্টের কয়েল ভোল্টেজ 220 ভোল্ট,
তাই একটিতে ফেজ এবং একটিতে নিউট্রাল দিয়ে দিলাম। আমাদের কানেকশন দেওয়া শেষ। আমরা এখন পাওয়ার দিয়ে এই টাইমারটি চেক করে নিব। টাইমারটি বসিয়ে নিব এইভাবে। যেহেতু এই টাইমারের কাজ হচ্ছে অটোমেটিকভাবে অন এবং অফ করা, টুইন টাইমারের কাজ, আমরা এখন সেটা পাওয়ার দিয়ে দেখে নেব। প্রথমে এখানে টাইম সিলেক্ট করা আছে, যেহেতু সেকেন্ডে আমাদের অন টাইম দেওয়া আছে 5 সেকেন্ড এবং অফ টাইম দেওয়া আছে 10 সেকেন্ড। অফে 10 সেকেন্ড দেওয়া আছে এবং অনে 5 সেকেন্ড দেওয়া আছে। ব্রেকার দেওয়ার সাথে আমাদের এই ম্যাগনেটিক কন্ডাক্টরটি টাইমারটি অন হয়ে এই বাতিটি অন হবে। আবার 10 সেকেন্ড পরে 5 সেকেন্ড পরে আমাদের অফ হয়ে যাবে। আবার 10 সেকেন্ড পরে আমাদের এই টাইমারটি অন হয়ে যাবে। তাহলে আমরা এটা দেখে নিব। এখন ব্রেকার টাইমে অন করে দিব। ব্রেকারটি অন করে দিলাম। অন দেওয়ার সাথে আমাদের এই বাতিটি জ্বলে উঠেছে, আবার অফ হয়েছে এবং 10 সেকেন্ড পরে আবার অন হবে এই টাইমারটি। 10 সেকেন্ড পরে আবার অন হয়েছে, 5 সেকেন্ড পর আবার অফ হবে টাইমারটি। আবার 10 সেকেন্ড পরে আবার অন হবে। এভাবে সেই কন্টিনিউ চলতে থাকবে। অন অফ এভাবে হতেই থাকবে সেই তার সময় অনুযায়ী। এভাবে কিন্তু আমরা টুইন টাইমারের সাহায্যে যে কোনো ধরনের লোডকে এভাবে অন অফ এভাবে কন্টিনিউ করতে পারবো।